হ্যালো গাইজ, এটা ওকিনাওয়ার ব্যাটারি প্যাক এসছে 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের। তো কাস্টমারের মেন প্রবলেম যেটা ফেস করছিল হচ্ছে ভোল্টেজ আউটপুট 0 ছিল এবং চার্জ বসালে চার্জ নিচ্ছিল না। তারপরে আমি যখন ব্যাটারি প্যাকটা খুলি তখন আমি জানতে পারি যে বিএমএসের ফল্ট আছে এটা। তো চেক করার পর জানতে পারলাম বিএমএসের এই যে CW1274 আইসি পেরিফেরাল যে এসএমডিগুলো আছে ওইগুলো শর্ট হয়ে গেছিলো। শর্ট মিনস এগুলো বার্ন হয়ে গেছিলো। এবার ওই বার্ন এসএমডি কম্পোনেন্টগুলো রিপ্লেস করার পর আপনার বিএমএস রেডি হয়ে যায়। বিএমএস ওকে হওয়ার পর যখন আমি ব্যালেন্সিংয়ে বসাই, ব্যালেন্সিংয়ে যেমন ব্যালেন্সার আছে, নির ব্যালেন্সার। এবার ব্যালেন্সিংয়ে বসানোর পর জানতে পারি যে এর 3টে সিরিজের সেল ভোল্টেজ ডাউন ছিল। তো ওগুলোকে আবার সব প্রপারভাবে রিপেয়ার করার পর আপনার ব্যাটারি এখন ওগুলোকে রিপেয়ার করার পর আপনার ব্যাটারি এখন ওকে আছে। কারণ ভোল্টেজটা আমি শো করে দিই। আমার এখানে নতুন ব্যাটারি প্যাকও তৈরি হয়। এটা 60 ভোল্ট 40 অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক, যেটা আজকে ডেলিভারি হবে। এরও ভিডিও, এটা আপনার 60 ভোল্ট 40 অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক, এটা আজকে ডেলিভারি আছে। এর উপরে আবার আউটার মেটাল বক্স বসবে। তো চলেন, এটা রেডি হওয়ার পর আপনাকে ভোল্টেজটা আমি শো করিয়ে দিই। প্রপার 51.13 ভোল্ট প্রপার চলে এসছে। এখন এটাকে বিএমএসটাকে আবার বসিয়ে দিচ্ছি আমরা ব্যাটারির উপরে।